সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আজকে নিয়ে এসেছি আমরা স্ট্যানলির একটা ক্রিম প্লায়ার। এই ক্রিম প্লায়ার ইলেকট্রিশিয়ান বা বাড়ির যে কোনো কাজে আপনি যদি নিজে করতে চান, ইলেকট্রিকের কোনো কাজ খুবই কাজে লাগবে। ওয়্যার স্ট্রিপ করার জন্য বা বিভিন্ন কানেক্টার পাঞ্চ করার জন্য, ওয়্যার কাট করার জন্য এই একই টুলের মাধ্যমে সবগুলো করা যাবে। এবং এই টুলটা টেস্ট করে দেখব সোলার কানেকশানের জন্য যে MC4 কানেক্টার রয়েছে সেগুলোকে সঠিকভাবে কানেক্ট করতে পারছে কিনা এবং কত সহজে আমরা তারগুলো স্ট্রিপ করতে পারছি। কোয়ালিটি নিয়ে বলবো। তো প্যাকেজিংটা দেখছেন এখানে রয়েছে যথেষ্ট ভালো প্যাকেজিং। একটা প্লাস্টিক কেসের মধ্যে রাখা রয়েছে, ট্রান্সপারেন্ট ওপরে, এবং এই টুলটা ক্যারি করার সাথে সাথে এখানে প্লাস্টিক কেসের মধ্যে কিছু ট্রে দেওয়া রয়েছে, যাতে বিভিন্ন ধরনের কানেক্টার পাঁচটা পাঁচটা করে দেওয়া হয়েছে। এগুলো বিভিন্ন রকমের লাগ কানেক্টার রয়েছে, আলাদা আলাদা সাইজের এবং আলাদা কানেকশান টাইপের রয়েছে। এই টোটাল সেটের দাম রয়েছে প্রায় 450 টাকা মতো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, পারচেস লিঙ্ক। এবং স্ট্যানলি খুব রেপুটেড ব্র্যান্ড আছে, দেখবো সেটা কোয়ালিটি ম্যাচ করছে কিনা। এই প্রোডাক্টটা মেড ইন তাইওয়ান। ওপরের পোর্শনে জওয়া সমস্তটা মেটালের, নিচের দিকে হোল্ড করার জন্য ইয়েলো কালারের যেটা দেখছেন এটা প্লাস্টিকের রয়েছে, এবং এখানে লাগগুলো দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের লাগ রয়েছে, প্রতিটাতে 5টা করে। দেখিয়ে দিচ্ছি কি ধরনের লাগ এখানে আছে, আলাদা আলাদা টাইপের। তো এই ধরনের লাগ কানেক্টারগুলো মার্কেটে প্রায় 5 টাকা করে দাম হয় একটারই। তো এখানে একটা সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে মার্কেট থেকে কেনা কিছু লাগ দেখাচ্ছি, যদিও মার্কেট থেকে কেনা লাগের বিল্ড একটু ভালো, ইনসুলেশন নেই, এবং তো এনিওয়েজ বিভিন্ন কাজে এগুলো লেগে যাবে। এবং খুব ভালো ব্যাপার যেটা সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে প্লায়ারের সাথে এতগুলো লাগ। তো প্রথমে নিচের দিকে ওয়্যার স্ট্রিপার রয়েছে, সেটা ইনসুলেটিং টাইপ ওয়্যার এবং নন ইনসুলেটিং টাইপ ওয়্যার দুটোর জন্য। তার উপরে বোল্ট কাটার রয়েছে, এখানে আপনি কোনো মেটাল তার বা কিছু কাটতে পারবেন। এই হোলগুলোর মধ্যে দিয়ে এই করে প্রেস করতে হবে। নেলস টাইপের কোনো জিনিস থাকলে সেটা কাটা যাবে বোল্ট কাটারের মধ্যে। এবং তার ওপরে ক্রিম্পিংয়ের জন্য রয়েছে, অ্যান্ড একদম ওপরে রয়েছে ওয়্যার কাটার। সেখানে ওয়্যারটা পুরোপুরিভাবে এই জয়ের মধ্যে দিলে পুরোপুরি কেটে যাবে। তো ওয়্যার স্ট্রিপ করা, ওয়্যার কাট করা, নেলস টাইপের কোনো মেটেরিয়াল কাট করা এবং ক্রিম করা, এই সমস্ত জিনিস একটা টুলের মাধ্যমে আমরা করে নিতে পারবো। স্পেসিফিকেশন হিসাবে মেটালটা হার্ডেন স্টিল রয়েছে এবং অ্যান্টি করোসিভ মেটেরিয়ালের কোটিং আছে, তো সহজে মোর্চা পড়বে না বা যে জগুলো আছে কাট করার জন্য নষ্ট হবে না। বাট এটা লং রানে দেখা যাবে কীরকম পারফর্ম করছে। ইনিশিয়ালি আমার মনে হয়েছে 450 টাকাতে যে জিনিস এরা দিচ্ছে সেটা যথেষ্টই ভালো, এবং প্রফেশনাল না হলে অ্যাটলিস্ট DIY যদি কাজ হয়, কিছু নিজের বাড়ির কাজ হোক, সেক্ষেত্রে সেগুলো এটা দিয়ে খুব ভালোভাবে করা যাবে। বেসিক্যালি আমি এখানে একটা DC কেবল আছে 4 স্কোয়ার মিলিমিটার সাইজের, এটা সোলার অ্যাপ্লিকেশানে ব্যবহার করা হয়। এটা আমি স্ট্রিপ করব এবং এর এক এন্ডে একটা লাগ কানেক্ট করব এবং অপর এন্ডে একটা MC4 কানেক্টার আমরা ক্রিম করব। তো দেখা যাক কত ভালোভাবে এটা কাজ করে। তো প্রথমে যেটা বটমের দিকে রয়েছে এটা কেবলমাত্র ওয়্যারটা স্ট্রিপ করার জন্য, এবং এখানে বিভিন্ন রকম গেজ দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম আপনি 6 স্কোয়ার মিলিমিটার পর্যন্ত তার স্ট্রিপ করতে পারবেন, কিন্তু এখানে অলরেডি আমার তারের ডায়ামিটারটা অনেক বেশি আছে, যেহেতু এটা DC কেবল, বাইরে অনেক বেশি ইনসুলেশন দেওয়া থাকে, তো অনেকটা অসুবিধা হচ্ছে এর ইনসুলেশনটা স্ট্রিপ করার জন্য। তো একটু চেষ্টা করার পর দেখছেন এখানে সাকসেসফুলি এটা স্ট্রিপ করা গেছে, বাট ততটা ইজি না যতটা ভেবেছিলাম। কিছু ইমপারফেকশন থেকে গেছে, সেটা আমি একটা ছুরি দিয়ে ঠিক করে নেব, যে ইনসুলেশনগুলো সঠিকভাবে হয়নি কাটা, যাতে আমি লাগটা পারফেক্টলি ফিট করতে পারি। লাগ কানেক্টারটা প্লেস করব, এবং এটা ক্রিম করার জন্য একদম টপ সেকশানে রয়েছে ওয়্যার কাটার, তার জাস্ট নিচে এখানেও গেজ দেওয়া হয়েছে, এবং 12 to 10 গেজে আমি এটা ব্যবহার করব, যেহেতু এটা 4 স্কোয়ার মিলিমিটারের লাগ আছে। তো এখানে প্লেস করব এবং এটাকে ক্রিম করার চেষ্টা করব। তো যথেষ্ট প্রেশার অ্যাপ্লাই করলে দেখছেন
লাগটা ক্রিম্প হয়েছে, বাট লাগটা অনেকটা ফ্ল্যাট হয়ে গেছে, তো চারি সাইড থেকে প্রেশারটা ইউনিফর্মভাবে পড়ছে না, যেটা দামি ক্রিম্পিং প্লায়ারে পাওয়া যায় সাধারণত। সেক্ষেত্রে পুরো লাগটা সার্কামফারেন্স বরাবর প্রেশার অ্যাপ্লাই করে। এটাও মোটামুটি টাইট হয়েছে, কিন্তু বেশি প্রেশার অ্যাপ্লাই করলে বাইরে বেরিয়ে আসবে। তো আর একটা নতুন লাগ কানেক্ট করব। এক্ষেত্রে আমি একটু ডিফারেন্ট অ্যাপ্রোচ নিচ্ছি। লাগটাকে প্রথমে হালকা প্রেস করে নিচ্ছি চারি সাইড দিয়ে, যাতে সিলিন্ডারের ডায়ামিটারটা একটু ছোট হয়, এবং এরপরে ক্রিম করব ক্রিম্পিং ওপরের যে সেকশন আছে সেখানে নিয়ে গিয়ে। এইভাবে ক্রিম করাতে একটু বেটার রেজাল্ট পাওয়া গেল। এবারে একটা MC4 কানেক্টার ক্রিম করব। তার জন্য ডিসি কেবল থেকে ইনসুলেশনটা হটিয়ে নেব। মোটা কেবল ওয়্যার স্ট্রিপ করার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে বলে আমি এখানে ছুরির ব্যবহার করছি, এবং কন্ডাক্টিং ওয়্যারটা বার করার পরে কানেক্টারের মধ্যে দিয়ে এখানে 12 to 10 যেটা ম্যাক্সিমাম সাইজের গেজ রয়েছে, এই গেজে কানেক্টারটা প্লেস করব এবং খুব জোরে প্রেশার অ্যাপ্লাই করব। দেখছেন এক্ষেত্রেও এটা দুই সাইড থেকে প্রেশার অ্যাপ্লাই হয়ে ফ্ল্যাট হয়ে গেল, অর্থাৎ চারিদিক থেকে প্রেশারটা অ্যাপ্লাই হচ্ছে না আগের মতোই। তো যেগুলো প্রফেশনাল টুল রয়েছে ক্রিম করার জন্য, তো অ্যাটলিস্ট সেগুলো দিয়ে ক্রিম করলে সিলিন্ডারের চারি সাইড থেকে প্রেশার অ্যাপ্লাই হয়। যদিও একেবারে পুরো জিনিসটা ক্রিম করা দরকার, কিন্তু আমি এটা চারিদিক থেকে আবার প্রেশার অ্যাপ্লাই করার চেষ্টা করছি, যাতে কানেক্টারটা খুব শক্তভাবে অ্যাটাচ হয় ওয়্যারের সাথে। দেখুন এখানে মোটামুটি যথেষ্ট শক্তভাবে অ্যাটাচ হয়েছে, এবং মোটামুটি হালকা প্রেশার অ্যাপ্লাই করলে তো এটা বেরোচ্ছে না। তো ক্রিম করার পর MC4 কানেক্টারের মেল এবং ফিমেল যে প্লাস্টিক এনক্লোজারগুলো রয়েছে তার মধ্যে এটাকে দিতে হবে। তো ফিমেল কানেক্টারের জন্য এটা ছিল। সিমিলারভাবে আমরা মেল কানেক্টারটাও ক্রিম করব। তো ক্রিম্পিং প্রসেস এখানে আমার সাকসেসফুলি কমপ্লিট হয়েছে, কানেক্টার দুটো লাগানো হয়েছে ঠিকঠাকভাবে। ফিনিশ প্রোডাক্টটা এরকম রয়েছে। তো সোলার অ্যাপ্লিকেশনের জন্য এটা খুব সুইটেবল না হলেও, যদি ইনকেস আপনার কাছে সঠিক টুল না থাকে এবং MC4 কানেক্টার ক্রিম করতে চান, সেটা এটা দিয়ে করে নিতে পারবেন। ইলেকট্রিশিয়ান হিসেবে সাধারণত ওয়্যার স্ট্রিপ করা, কাট করা বা ছোটোখাটো কানেক্টার ক্রিম করার কাজ করে থাকেন, তাদের জন্য এই টুলটা খুব সুইটেবল হবে। 450 টাকা দামের মধ্যে খুব ভ্যালু ফর মানি বলবো, এবং স্ট্যানলির তরফ থেকে জানি না লং রানে কতটা ভালো সার্ভিস দিতে পারবে, বাট আই থিঙ্ক নতুন ইউজারদের জন্য বেশি দামে না কিনে মোটামুটি বাজেটের মধ্যে ক্রিম্পিং প্লায়ার এটা কিনতে পারেন। তো এনিওয়েজ আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফিডব্যাক জানাবেন আপনার, এবং আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।